আসসালামু আলাইকুম। রানা ভাই, কেউ আপনাকে ফোন করছে। রানা ভাই, কেউ আপনাকে ফোন করছে। এরকমভাবে আপনি চাইলেও আপনার নিজের নামে খুব সহজে রিংটোন তৈরি করে ফেলতে পারেন। কোনো প্রকার অ্যাপ্লিকেশন ছাড়াই বিশ্বের সেরা কণ্ঠে রিংটোনগুলো আপনার নিজের নামে, এমনকি আপনার পছন্দের মানুষের নামে রিংটোনগুলো তৈরি করে ফেলতে পারেন। সেটা করার জন্য আমরা আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসব। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পরে এখানে যেই সার্চ বার আছে, এখানে আমরা লিখব FDMR স্পেস পার্টি PARTY পার্টি। আমি আবার বলছি, গুগল ক্রোম ব্রাউজারে বা যে কোনো ব্রাউজারে আসার পরে সার্চ বারে লিখব FDMR স্পেস পার্টি। লেখার পরে আমরা ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করার পরে প্রথমে আপনারা যে ওয়েবসাইটটি দেখতেছেন FDMR.স্পেস, এটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখনই কিন্তু আপনারা রিংটোনটা তৈরি করে ফেলতে পারবেন। এখানে লেখা দেখতেছেন ইউর ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনি কোন ভাষায় রিংটোনটা তৈরি করবেন। এখানে দেখতেছেন ইংলিশ দেওয়া, ইংলিশ আমরা ক্লিক করলে এখানে অনেকগুলো ভাষা দেখতেছেন। আমরা যেহেতু বাংলা ভাষায় করব, সেক্ষেত্রে এখানে যে বাংলা অপশন রয়েছে এটার উপরে ক্লিক করব। তারপরে রয়েছে ইউর নেম, মানে কি নামে রিংটোনটা তৈরি করব সেই নাম। আমি রানা নামে তৈরি করব, রানা সাথে বাই দিতে চাই, সেক্ষেত্রে বাই দিব। আপনি যেই নামে তৈরি করবেন সেই নামটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে একটু নিচে দেখতেছেন ফোনটি পিক আপ করুন নামে একটি অপশন দেখতেছেন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতেছেন ফোনটি পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করেছে, তোমার একটা ফোন আছে, তারপরে আপনার ফোন বেজে উঠছে, এরকম আপনি রিংটোন দিতে পারেন। পাশাপাশি এগুলো যদি আপনার পছন্দ না হয়, সবার নিচে একটি অপশন রয়েছে আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন, এখানে ক্লিক করেও কিন্তু আপনি যা দিতে চান, মানে কি বলে আপনাকে রিংটোনে ডাকবে সেটা অ্যাড করতে পারেন। তবে আমরা এটা দিতে চাচ্ছি 2 নম্বরটা, কেউ আপনাকে ফোন করেছে, সেক্ষেত্রে আমরা 2 নম্বরের উপরে ক্লিক করলাম। আপনারা আপনাদের সুবিধা মতো দিয়ে নেবেন। দেওয়ার পরে এখানে উপরে একটি অপশন দেখতেছেন সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক। আমি আবারও বলছি, এখানে একটি অপশন দেখতেছেন সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, এটার উপরে আপনারা ট্যাপ করবেন, মানে ক্লিক করবেন। করার পরে সবার নিচে দেখবেন শো মোর রিংটোনস, সবার শেষে এখানে যে সবার শেষে শো মোর রিংটোনস অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। করার পরে আপনারা কোন রিংটোনটা দিতে চান সেটা দিয়ে দিবেন। এখানে ক্লিক করে করে কিন্তু আপনি রিংটোনগুলো শুনে নিতে পারেন। এগুলোর মধ্যে কোনোটা যদি আপনাদের পছন্দ নাও হয়, একটু নিচের দিকে আসবেন, আসার পরে দেখবেন শো মোর রিংটোনস, এখানে ক্লিক করলে কিন্তু আরও হিউজ পরিমাণ রিংটোন পেয়ে যাবেন, সেখান থেকেও আপনি দিতে পারেন। এখানে যেই লাভ লিখা রিংটোনটা দেখতেছেন, এখানে আমরা প্লাস অপশনে ক্লিক করব, যেহেতু আমরা ভিডিওর মধ্যে এটা দেখিয়েছি। ক্লিক করার পরে একটু নিচের দিকে এভাবে টান দিবেন। টান দেওয়ার পরে দেখবেন ক্লিক টু নেক্সট স্টেপ, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে অলরেডি আমাদের কাজ শেষ। একটু নিচে দেখবেন ক্রিয়েট একটি অপশন রয়েছে, এখানে যেই ক্রিয়েট নামে অপশন রয়েছে এখানে ক্লিক করলে অলরেডি আপনাদের রিংটোনটা তৈরি হয়ে যাবে। আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে আমাদের রিংটোনটা তৈরি হয়ে গেছে। এখানে উপরে একটি অপশন রয়েছে ফ্রি ভিউ, অর্থাৎ আমরা আমাদের রিংটোনটা শুনতে পাবো। যেমন আমরা ফ্রি ভিউ অপশনে ক্লিক করলাম। রানা ভাই, কেউ আপনাকে ফোন করছে। রানা ভাই, কেউ আপনাকে ফোন করছে। আপনারা তো শুনতে পেরেছেন, এরকমভাবে করতে পারেন। এখানে যে ডাউনলোড অপশন দেখতেছেন, এখানে ক্লিক করে আপনাদের রিংটোনটিকে ডাউনলোড করে নেবেন। এটা আপনাদের ফোনের ডাউনলোড নামে যে ফোল্ডার রয়েছে সেখানে আপনারা পেয়ে যাবেন। এই ছিল আমাদের আজকের মতো ভিডিওটি। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ ফলো করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।